তো গাইস প্রথমে ইনস্টাগ্রামের ভিডিওটা দেখো, তারপর আমরা ভিডিওটার ফানি কমেন্টস গুলো পড়বো। তো লেটস গো। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনারা তো আমি অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে বাজার আমার ভিডিও প্লে করতে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনারা তো আমি অনেক ভালো আছি। যে বাজার আমার ভিডিও সবসময় তখন সাপোর্ট করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, ওয়ার্ল্ড ওয়ে সারা বাংলাদেশে বিশ্বতে আমার ভিডিওটা ভাইরাল করে দিবা, সবার কাছে পৌঁছায় দিবা। আসসালামু আলাইকুম। चलिए शुरू करते हैं। ইন্ডিয়ান 5G, বাংলাদেশি 1000G। এখন কেউ এই ভিডিওটা 2 স্পিডে দিয়ে দেয়। भाई मजा आया।